আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আজকে সারা দিনটাই ঘুরে বেড়াচ্ছি সারিয়াকান্দি উপজেলায়। আপনাদের সকালেই দেখিয়েছিলাম এই উপজেলার যে সৌন্দর্য বা দর্শনীয় স্থান কালীতলা গ্রোয়েন বাঁধ, সেটি আমরা দেখেছি। তো সেই ঘাটের আশেপাশের মানুষ কি করতেছিল সেই চিত্র তুলে ধরতে গিয়ে আমরা একটি গাড়ল খামারের চিত্র আপনাদের দেখেছি। সেটি হচ্ছে যমুনা গাড়ল খামার। সেই খামারের উদ্যোক্তা শাওন ভাই অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে এই কাজটি করেছেন। পাশাপাশি তার এলাকায় আরও কিছু গাড়ল খামার তিনি গড়ে তুলে দিয়েছেন। তো এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটি হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ফুলবাড়ি নয়াপাড়া গ্রামে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখি যে এখানে মাঠ থেকে গাড়ল নিয়ে আসা হচ্ছে। তো জিজ্ঞাসা করলাম এই এলাকার একজন ব্যবসায়ী উদ্যোক্তা, তিনি হচ্ছে সামিদুল পরামানিক ভাই। তিনি মূলত একজন ব্যবসায়ী, তার ইচ্ছা বা স্বপ্ন হচ্ছে গাড়ল পালন করবে। এখানে এই যে পাতা দিচ্ছেন, মোটামুটি 10-12টি গাড়ল দিয়ে তিনি খামার শুরু করছেন। আমরা আজকে তার সাথে কথা বলে তার গল্পটি জানার চেষ্টা করবো, আসলে কেন গাড়ল পালনে তিনি উদ্বুদ্ধ হলেন এবং স্বপ্নটা কি সেটি জানার চেষ্টা করবো। যেহেতু শুরু করেছেন, সফলতা পেতে হয়তো আরও সময় লাগবে, সেই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যারা নতুন তাদের জন্য এটি একটি শিক্ষণীয় ভিডিও হবে। চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা জানতে চাই এবং আপনি পেশায় কি করেন। জানলাম এই গাড়লগুলো আপনারে, কেন গাড়ল পালনের দিকে আসলেন একটু বলবেন। আমার নাম সামিদুল পরামানিক, ফুলবাড়ি নয়াপাড়া গ্রাম, সারিয়াকান্দি থানা, বগুড়া জেলা। আমি মূলত ব্যবসায়ী, বিদেশে ছিলাম প্রায় 17-18 বছর। ছোটোবেলা থেকে আমার একটা শখ ছিল যে আমি ভেড়া লালন পালন করব। চান্স নিয়েছিলাম, কিন্তু পারিবারিক একটা কারণে মানে কেউ সহযোগিতা করে নাই, মানে সাপোর্ট দেয় নাই, এই জন্য আমি ওটা করি নাই। ইউটিউবে ফেসবুকে দেখে আমি উদ্বুদ্ধ হই যে এই ব্যবসাটা আমি করব। 6টা প্রেগনেন্ট মানে মা গাড়ল নিয়েছিলাম আর একটা পাঠা নিয়েছিলাম। এভাবে আমার প্রথমটা শুরু। তো আপনি দেশে আসলেন কত বছর আগে এবং এখন কি ব্যবসা করতেন? 2017 সালে দেশে আসি। আসে প্রায় বছর 3-4 আমি ব্যবসা করছি। আমার ব্যবসা আছে, আমাদের বাজার নিজস্ব প্রতিষ্ঠান। এখনো সে ব্যবসা? এখনো ব্যবসা আছে আমার। ওটা হচ্ছে আপনার প্রাণ RFL-এর দোকান, মানে গিফটের দোকান, চেয়ার টেবিল রাইস কুকার পিঠা করে এগুলি। আর তার পাশাপাশি উদ্যোক্তা হিসেবে আমি উদ্যোগ নিয়েছি। তো উদ্যোগে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। ভালো মানে আমি কিনছিলাম 7টা, আসার 15 দিন পর থেকে বাচ্চা দেওয়া শুরু। দেখে আমাকে এত ভালো লাগলো, আমার মনে হয় যে আরও কিনি। এখন আলহামদুলিল্লাহ প্রায় 15টার মধ্যে একটা মারা গেছে, সেটা আমার নিজের অবহেলার কারণে মারা গেছে। এগুলো কোথায় রাখতেছেন এবং কিভাবে দেখাশোনা হয়? এটা আমি সকালে ঘর থেকে বের করে এখানে খাবার দিই। এই যে খাবার দেওয়ার ব্যবস্থা করা আছে এখানে। সকালবেলা খাবার দিয়ে 9-10টার দিকে আমি দোকানে চলে যাই। দোকান থেকে আমি 1টার দিকে আসি। 1টার দিকে আসে আমি আমার চরণভূমি আছে, চরণভূমিতে ছেড়ে দিই। 2 ঘন্টা 3 ঘন্টা খাওয়ালেই যথেষ্ট। 2 ঘন্টা 3 ঘন্টা খাওয়া নিয়ে এসে আবার একটু খাবার দিই, দিয়ে শেষ। দানাদার দেন না? দানাদার খাদ্য দিই, খাদ্যের মধ্যে মিক্স করে দিই এবং আপনার সাদা পানি সাইডে রেখে দিই। কেমন খরচ হচ্ছে গাড়ল প্রতি? হয়তো মনে করেন যে আপনার 1 কেজি দানাদার দিলে 15 হয়ে যায়। 1 কেজি দেওয়া লাগে না, হাফ কেজি 600 গ্রাম দিলে হয়ে যায়। এবার পার পিস 4-5 টাকা, 5 টাকা করেও পরে না ধরতে গেলে। রোগবালাই সম্পর্কে জানতে পারছেন কিছু? একমাত্র রোগ হচ্ছে পিপিআর, আর কোনো রোগ নেই। শীতকালে একটা ঠান্ডাজনিত রোগ হয়, মানে ঠান্ডা মানে আপনার সর্দি জ্বরটা হয়। এটা হচ্ছে আপনি নিজে যদি সতর্ক হন তো ওই ঠান্ডাটাও হয় না। শীতের সময় একটু খোল খাওয়াতে হবে, একটু বাল্বে তাপ দিতে হয়, বাস এটুকুই, বাস বেশি কিছু না। আচ্ছা। আর পিপিআর ভ্যাকসিন করা থাকলে আর কোনো সমস্যা হয় না। আমার আশেপাশে ছাগল ভেড়া মরে শেষ, আমার আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই। পিপিআর আক্রমণই করে নাই। আমি ভ্যাকসিন করছি, যেখান থেকে নিয়েছি সেখানেও ভ্যাকসিন করছিল, আমি নিয়ে এসে আবার ভ্যাকসিন করছি পিপিআরের। বাস্তবে কি এখন বাজারে গাড়লের মাংসের চাহিদা রয়েছে? কেনা বেচার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না? আসলে এটা তো ব্যাপক চাহিদা এখন। যে দেশি মুরগি ছিল, এই মুরগি খাচ্ছে, যখন ব্রয়লার খায়নি, কিন্তু মানে চিনেই নি ব্রয়লার মুরগি কি। এখন কিন্তু সবাই ব্রয়লারের প্রতি ঝুঁকে গেছে। ব্রয়লার, আপনি বাড়িতে মেহমান আসলে ব্রয়লার নিয়ে আসেন, মাংস কিন্তু কিনতে যান না। এখন গাড়লের প্রতি মানুষের একটা চাহিদা এসে গেছে। মানে বুঝিচ্ছে যে একটা গাড়লের ওজন আপনি 30 কেজি 35 কেজি ওজন হচ্ছে। সে দেশি ভেড়া আপনার হয়তো 7-8 কেজি 10 কেজি মাংস হয় না, আর 30 কেজি করে মাংস হয়। একটা পাঠার ওজন 60-70 কেজি ওজন হয়, তাহলে মানুষ কোন দিকে যাবে? এই জন্য আমি বলি যে গাড়লই ভালো। বাস্তবতায় এসে কি মনে হচ্ছে নতুনদের উদ্দেশ্যে কি বলা? নতুন যদি শুরু করে তাহলে আসলে সেই জায়গায় আমি বলবো ওনারা যেন বাচ্চা দিয়ে বা ছোটো দিয়ে শুরু না করে। মানে দেখা গেছে হয়তো 1 লক্ষ টাকা বাচ্চা কিনলে হয়তো 10টা বাচ্চা পাবে, কিন্তু 10টা বাচ্চা না কিনে 5টা কিনুক, সে প্রেগনেন্টগুলো কিনলে ভালো হবে। ব্যবসা যখন বেনিফিট পাওয়া শুরু করবেন, আপনি উৎসাহ বেড়ে যাবে। আমরা যে 4-5-6 লক্ষ টাকাতে বিদেশ যাই,
এই 6 লক্ষ টাকা বিদেশ না যায় আপনি যদি 2-3 লক্ষ টাকা এদিকে ইনভেস্ট করেন, আপনারই কর্মচারী লাগবে, তাহলে সেই বিদেশ না যায় যদি আপনি এখানে যদি উদ্যোক্তা হন তাহলে ভালো। আমি তো ধরেন 6 লক্ষ টাকা বিদেশ গেছি, এখন ওই 6 লক্ষ টাকা যদি আমি এখানে ইনভেস্ট করতাম, আজকে আমার মনে করেন যে প্রায় 15-20 লক্ষ টাকার সম্পদ থাকা যেত এখানে। ভুলটা ওখানে ছিল বাইরে যায়, যা ভুল হবার তো হয়ে গেছে, এখন আমার চিন্তা ভাবনা দেশে একটা কিছু করার। ভবিষ্যতে কি এটা বড় করার চিন্তা? ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি আমার মুখের দিকে তাকায়, আল্লাহ যদি দেয়, আমার 200-300 করার নিয়ত আছে। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যদি আমার 200-300 পিস হয়তো আমার বছর শেষে দেখা যাবে যে নিম্ন 400-500 বাচ্চা আসা যাবে ইনশাআল্লাহ। তো 500 বাচ্চা যদি আমি যে 5,000 টাকা করে বিক্রি করি, আপনি হিসাব করে দেখেন, ক্যালকুলেটর হিসাব করে দেখেন, যেমন তখন কোটিপতি ফেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমার মনে হয় যে আপনি বাজারে যাচ্ছিলেন, হ্যাঁ জি, বিকালবেলা আপনার সময় নিয়ে নিলাম। আশা করছি আগামীতে এটি ভালো একটা রূপ নেবে এবং ভবিষ্যতে আমরা দর্শকদের সেই ফলো আপগুলো দেখাতে পারবো। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে আছেন, আপনাকেও ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি আসলে বড় করলাম না, তিনি আসলে কম পরিমাণ গাড়ল দিয়ে শুরু করছেন এবং তার একটা চিন্তা ছিল, মা গাড়ল কিনছেন তিনি, ছোট নিলে হয়তো আস্তে আস্তে সেটা বড় হতো, কখন হিটে আসবে সেই হতাশা যেন না কাজ করে, দ্রুত যেন সেখান থেকে বাচ্চা পেয়ে এই কাজে উৎসাহ পায়, সেই জন্য এই কাজটি করা। দর্শক, আমরা এর পরবর্তীতে এই খামারের গল্প আপনাদের আবারও জানাবো। আমরা এই সারিয়াকান্দি উপজেলা আরও এই ধরনের খামার রয়েছে, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।